ଆମ ଓଡ଼ିଶା ପୋଲିସ ବହୁତ କିଛି କରିଛନ୍ତି ଆମ ପାଇଁ, ତା ବୋଲି ଦେଖନ୍ତୁ କେତେ ଜଣଙ୍କ ପୋଲିସ ମାନଙ୍କୁ ନେଇକି ଟୋଟାଲ ପୋଲିସ ଡିପାର୍ଟମେଣ୍ଟକୁ ବଦନାମ କରିବାଟା ଠିକ୍ ନୁହଁ, ସେଇ ଲୋକକୁ ଦଣ୍ଡିତ କରନ୍ତୁ, କିନ୍ତୁ ତାହାଦ୍ୱାରା ଆଉ 5 ଜଣଙ୍କୁ ବଳି ପକାଇ ଦେବାଟା ଏଇଟା ମୋ ମତରେ ଠିକ୍ ହବନି। ବହୁ ଚର୍ଚ୍ଚିତ ଭରତପୁର ମାମଲା ଯଦି ଆମେ କହିବା, ସାରା ବିଶ୍ୱକୁ ଗୋଟେ ସରଗରମ କରୁଥିଲା ବେଳେ ଆମେ ଆସିକି ପହଞ୍ଚିଛୁ। ଜଣେ କଳାକାର ଅଛନ୍ତି ଯିଏ ପୋଲିସକୁ ନେଇ ଅପକମିଂ ମୁଭି ତାଙ୍କର ଆସୁଛି, ଆସିବାକୁ ଯାଉଛି, ଆଉ ସିଏ କେହି ନୁହନ୍ତି, ସିଏ ହେଉଛନ୍ତି ରାଜବୀର ଭାଇ। ଯାହା ଘଟଣା ବି ଗୋଟେ ଘଟିଗଲା ତାଙ୍କରି ଅଫିସ, ତାଙ୍କ ଘର ନିକଟରେ ଯୋଉ ଭରତପୁରରେ, ତ ଆମେ ପଚାରି ବୁଝିବା, ଜଣେ ଅଭିନୟ କରନ୍ତି, ଅଭିନୟ ଦୁନିଆ ଛାଡ଼ି ଯଦି ଆମେ ରିଏଲିଟି ଦୁନିଆକୁ ଆସୁଛେ, ତାହେଲେ ଏମିତି ଏକ ଅଭାବନୀୟ ଘଟଣା ଦେଖିବାକୁ ମିଳିଲା। ସବୁ ଜାଗାରେ ମହିଳାମାନେ ଅସୁରକ୍ଷିତ ଅଛନ୍ତି, ଆଉ ପୋଲିସ ମାନଙ୍କ ଦ୍ୱାରା ଯୋଉ ନିର୍ଯାତିତ ହେଉଛନ୍ତି, ଯାହା ଆମେ ସାମ୍ନାକୁ ଆସିଲା, ଯୋଉ ଚିତ୍ର ଆପଣ ଦେଖିଥିବେ, ଯାହା ଭିଜୁଆଲ ଆପଣ ଦେଖିଥିବେ, ତାଙ୍କଠୁ ଆମେ ପ୍ରତିକ୍ରିୟା ନବା। ଭାଇ ଆପଣଙ୍କୁ ସ୍ୱାଗତ କରିବି ଦୂରବାର୍ତ୍ତାକୁ। ଆପଣ ଗୋଟେ ଆପଣଙ୍କର ଗୋଟେ ସିନେମା ଆସୁଛି ଏବେ, ଗୋଟେ ପୋଲିସକୁ ନେଇ ସିନେମା ଆସୁଛି ଏବେ, ଯୋଉ ଘଟଣାଟି ଆପଣଙ୍କ ସ୍ଥାନୀୟ ଅଞ୍ଚଳରେ ଘଟିଗଲା ଭରତପୁରରେ, ତାକୁ ନେଇ ଆପଣ କ'ଣ କହିବେ? ଜଣେ ମହିଳା ଏବେ ଅସୁରକ୍ଷିତ ଅବସ୍ଥାରେ ଅଛି। ଦେଖନ୍ତୁ, ସିନେମାକୁ ନେଇକି ଆପଣ ପଚାରିଲେ ମୁଁ କିଛି କହିପାରିବି, କିନ୍ତୁ ଏସବୁ ଜିନିଷରେ ଆମେ କହିବାଟା ଠିକ୍ ହେବନି। ଫିର୍ ବି ଆପଣ ଯେଉଁ ପଚାରିଲେ, ମୋ ମତରେ ଗୋଟେ ପୁଅ ନିଜ ଘରଦ୍ୱାର ଛାଡ଼ି, ନିଜ ବାପା ମାଆ ଛାଡ଼ି, ମାଟି ମାଆର ସନ୍ତାନ ଭାବରେ ମାଟି ମାଆକୁ ବଞ୍ଚାଇବା ପାଇଁ ଦିନ ରାତି ବର୍ଡ଼ରରେ ରହୁଛି। ତାଙ୍କ ଦ୍ୱାରା ଓଡ଼ିଶାବାସୀ ହେଉ, ସମଗ୍ର ଆମର ଟୋଟାଲ ଭାରତବର୍ଷର ଲୋକମାନେ ଶାନ୍ତିରେ ପୁରା ଆମେ ଘରେ ଶୋଇପାରୁଛେ। ତେଣୁକରି ତାଙ୍କୁ ଆମେ ଯାହା ବି ହେଉନା କାହିଁକି, କିଛି ନା କିଛି ଭାବରେ କେଉଁଠି ନା କେଉଁଠି ତାଙ୍କୁ ଆମେ ଠିକ୍ ଭାବରେ ପ୍ରାଧାନ୍ୟ ଦେବା ଦରକାର। ସିଏ ଯେତେବେଳେ କମ୍ପ୍ଲେନ୍ ଦେଉଛନ୍ତି କି କିଛି ପ୍ରୋବ୍ଲେମ୍ ତାଙ୍କର ହେଉଛି, ଯେକୌଣସି ଷ୍ଟେଟ୍ ହେଉ, ଆମ ବିଭିନ୍ନ ରାଜ୍ୟର ସବୁ ଆର୍ମିରେ ସବୁ ଅଛନ୍ତି, ତେଣୁକରି ପ୍ରତ୍ୟେକ ରାଜ୍ୟର ପୋଲିସମାନେ ସେମାନଙ୍କୁ ସଡନ୍ ତାଙ୍କର ସବୁତକ ଅବଜେକ୍ସନ୍ ନିହାତି ଭାବରେ ତାଙ୍କର ସେଗୁଡ଼ା ସବୁ ବୁଝିବା ଦରକାର। ଯେତେବେଳେ ସେ କମ୍ପ୍ଲେନ୍ ନେଇକି ଯାଇଥିଲେ ଥାନାଙ୍କୁ, କେତେଟା ଜିନିଷ ଦେଖନ୍ତୁ, କେତେଟା ଜିନିଷ ଭୁଲ ବାହାରୁଛି, କେତେଟା ଜିନିଷ ଠିକ୍ ବି ବାହାରୁଛି। ଠିକ୍ ସେମିତି ଆମ ପୋଲିସ ବି ବହୁତ କମ୍ରେ ନାହାନ୍ତି। ପୋଲିସ ଭାଇମାନେ ବହୁତ ବି ଓଡ଼ିଶା ପାଇଁ କରିଛନ୍ତି। ଦେଖନ୍ତୁ, କରୋନା ଟାଇମ୍ରେ ମୁଁ ନିଜେ ଜଳନ୍ତା ଉଦାହରଣ, ଯେତେବେଳେ ଆମେମାନେ ଜୀବନ ବଞ୍ଚାଇବା ପାଇଁ ଆମେ ଘରୁ ବାହାରି ନଥିଲେ, ଠିକ୍ ସେଇ ଟାଇମ୍ରେ ମୁଁ ଯେତେବେଳେ 200-250 ଲୋକକୁ, ହ୍ୟାଣ୍ଡିକ୍ୟାପ୍ ଲୋକକୁ, ଅସହାୟ ଲୋକକୁ ମୁଁ ଯେତେବେଳେ ଖାଦ୍ୟ ବଣ୍ଟନ କରିଥିଲି, ମୁଁ ନିଜେ ନିଜ ଆଖିରେ ମୁଁ ନିଜେ ଦେଖିଛି ପୋଲିସ ଭାଇମାନେ କେଉଁ ଭଳିଆ ପରିଶ୍ରମ କରିଛନ୍ତି, ଡକ୍ଟରମାନେ କେଉଁ ଭଳିଆ ପରିଶ୍ରମ କରିଛନ୍ତି। କିନ୍ତୁ ତାଙ୍କର କ'ଣ ପରିବାର ନାହାନ୍ତି? ତାଙ୍କର କ'ଣ ମରଣକୁ ଭୟ ନାହିଁ? ଆପଣ ଚିନ୍ତା କରନ୍ତୁ, କୃଷକମାନେ ଷ୍ଟ୍ରାଇକ୍ କରୁଛନ୍ତି, ନେତା ମନ୍ତ୍ରୀମାନେ ଷ୍ଟ୍ରାଇକ୍ କରୁଛନ୍ତି, ଆପଣ କେବେ ଭାବିଛନ୍ତି ଯଦି ଓଡ଼ିଶାର ସମଗ୍ର ପୋଲିସମାନେ ଗୋଟେ ଦିନ ଗୋଟେ ଘଣ୍ଟା ଯଦି ଅଧଘଣ୍ଟା ଷ୍ଟ୍ରାଇକ୍ କରିଦେବେ, ଓଡ଼ିଶାର ପରିସ୍ଥିତି କ'ଣ ହେବ? ଦେଖନ୍ତୁ, ମୋ ମତରେ ଯିଏ ଦୋଷ କରିଛି ସିଏ ଦଣ୍ଡିତ ହେଉ। ଯଦି 10 ଜଣ ଦୋଷ କରିକି ଖଲାସ ହେଇଯାଉଛନ୍ତି ଠିକ୍ ଅଛି, କିନ୍ତୁ ଜଣେ ମାତ୍ର ଯଦି ଦୋଷ ନିର୍ଦ୍ଦୋଷୀ ଯଦି ଦଣ୍ଡିତ ହେଲା, ବହୁତ ଏଇଟା ଗୋଟେ ଇଲିଗାଲ ଜିନିଷ ହେବ। ଦୋଷୀକୁ ଦଣ୍ଡିତ କରିବା ନିହାତି ଭାବରେ ଦରକାର, କାରଣ ଦେଖନ୍ତୁ ଯେଉଁଭଳି ଜିନିଷ ସବୁ ଘଟଣା ଘଟିଛି ଆମେ ସବୁ ଶୁଣିବାକୁ ପାଉଛୁ, ଦେଖିବାକୁ ବି ପାଉଛୁ। ଆକ୍ଚୁଆଲି ଏଇ ଯେଉଁ ଘଟଣା ଘଟିଛି, ସେ ମ୍ୟାମ୍ ଜଣକ ବି ଡ୍ରିଙ୍କସ୍ କରିଥିଲେ, ଯଦି ମଦ ପିଇବା ଅବସ୍ଥାରେ କ'ଣ ବି ହେଇଛି ସେଇଟା କିଛି ପ୍ରୁଫ୍ ନାହିଁ। ଆଉ ଯାହା ବି ପ୍ରୁଫ୍ ଅଛି, ଯେତିକି ଜିନିଷ ଆମେ ସୋସିଆଲ ମିଡ଼ିଆରେ ଦେଖିବାକୁ ପାଉଛୁ, ପୋଲିସ ଭାଇମାନଙ୍କର କିଛି ଭୁଲ ଅଛି। ତେଣୁକରି ଯାହା ବି ଭୁଲ ଅଛି ସେଇ ଲୋକକୁ ଦଣ୍ଡିତ କରନ୍ତୁ, କିନ୍ତୁ ତାହାଦ୍ୱାରା ଆଉ 5 ଜଣଙ୍କୁ ବଳି ପକାଇ ଦେବାଟା ଏଇଟା ମୋ ମତରେ ଠିକ୍ ହେବନି। ଦେଖନ୍ତୁ, ଆର୍ମି ମାନଙ୍କୁ ବି ଆମେ ରେସପେକ୍ଟ କରୁଛୁ, କାରଣ ସେମାନେ ଭଗବାନ ସଦୃଶ, ଆମେମାନେ ସେମାନଙ୍କ ଯୋଗୁଁ ଆମେ ଆଜି ନିଶ୍ୱାସ ଶାନ୍ତିରେ ମାରିପାରୁଛେ। କିନ୍ତୁ ଆମ ପୋଲିସ ଭାଇମାନେ ବି କମ୍ ନୁହନ୍ତି, ଆପଣ ଯେମିତି ଶହୀଦ ହେଉଛନ୍ତି ଆର୍ମି ଭାଇମାନେ, ସେମିତି ପୋଲିସମାନେ ବି କ୍ରିମିନାଲ୍କୁ ମାନଙ୍କୁ ଆଟାକ୍ କରିବାକୁ ଗଲାବେଳକୁ କେତେଜଣ ବି ଶହୀଦ ହେଉଛନ୍ତି, କେତେଜଣ ମାନେ ମରୁଛନ୍ତି। ତେଣୁକରି ଆମ ଓଡ଼ିଶା ପୋଲିସ ବହୁତ କିଛି କରିଛନ୍ତି ଆମ ପାଇଁ, ତା ବୋଲି ଦେଖନ୍ତୁ କେତେ ଜଣଙ୍କ ପୋଲିସ ମାନଙ୍କୁ ନେଇକି ଟୋଟାଲ ପୋଲିସ ଡିପାର୍ଟମେଣ୍ଟକୁ ବଦନାମ କରିବାଟା ଠିକ୍ ନୁହଁ,
এই পুলিশ মানুষ দ্বারা হি আমি আজ শান্তিরে বি আমি আমার নিজ রাজ্যের শান্তিরে রইপারছে। তেমনি মো মতরে যে ভুল করছি তাকে দণ্ডিত করিবাটা ঠিক। যে পাঁচ জন এবে সসপেন্ড হয়েছেন, যদি আমি কহিবা যে চিত্র স্পট উপরে যে ঘটনা ঘটিলা যাহাই এতে চর্চা হচ্ছে, সে জায়গায় যদি ওড়িশা এক শান্তিপূর্ণ জায়গা, সে জায়গায় যদি সে মদ্যপান করে গাড়ি ভিতরে অশ্লীল সব কাম করুলে, যা সে যে যুবক মানে তাকে বিরোধ করুথা সময় সে কহিলে এটা ওড়িশা হলে বি মোর মর্জি, মু গাড়ি ভিতরে যা করে পারিবি ইয়ে করে পারিবি, যে নিশাশক্ত অবস্থায় থানা ভিতরকু পশিয়া পাই মানে থানা ভিতরকু পশিলে, কিন্তু যদি অপরপক্ষের দেখিবা পাঁচ জন সসপেন্ড হলে কোনসি বিনা ইনভেস্টিগেশন আমি কইবা, এটা গোটে আম ওড়িশাকু চহল পকাউছি। গোটে পাঁচ জন পুলিশ অফিসরক ঘর যাহা এবে যেউতির চলুলে তাঙ্কর এবে দানা পানি বন্ধ হয়েছে। মু আপনক আপনক এই মিডিয়া জরিয়ারে মোর প্রধানমন্ত্রী কু মু রিকোয়েস্ট করুছি, সে পুঙ্খানুপুঙ্খ ভাবে তদন্ত করন্তু, তদন্ত কলাপরে স্টেপ নিয়ন্তু, সে দোষী সে নিহাতি ভাবে দণ্ডিত হওয়া দরকার। কারণ দেখন্তু গোটে আজি সিএ হলে কালি গোটে নিরীহ লোক যদি যাব, সাধারণ লোক যদি গোটে কমপ্লেন নিয়ে যাব, যদি থানার এই এই টাইপর সব বিহেভ করবে, তাহলে গোটে সাধারণ মানুষ সে কোণ করব, উপায় শূন্য হেল্পলেস হয়েকি সে মানে কোণ ভগবান ডাকি ঘরক আসব। আজি সে যাইলে বলে এত বড় ইস্যু হেলা কোণ সবু লোক জাণিয়া পড়লে থানার এইভাবে ব্যবস্থা সব চালছি। আত বড় মানে ভরতপুর থানা গোটে গোটে রেপুটেড পুলিশ স্টেশন যে কি সিসিটিভি নাই, সেটা গোটে বহু নিন্দনীয় ঘটনা, সেতরে সেটার সিসিটিভি লগাইবার নিহাতি দরকার লা। যদি মু ভাবুছি যদি সিসিটিভি লাগি থাকা হুয়ে তো মোর যে আম পুলিশ স্টেশনর ভরতপুর পুলিশ স্টেশনর পাঁচ সাত জন পুলিশ কেবে মানে নিলম্বিত হয়ে নথে। তো এর গোটে সামনাকু আসছে ভাই, মহিলা মানে যে সবুবেলে মহিলা মানে অসুরক্ষিত কুহতি, কিন্তু মহিলা মানে মদ্যপান করছেন বাহার যে মানে আসছেন কি ওড়িশার ঝিও মানে মদ্যপান নিশাশক্ত অবস্থায় বারম্বার রোচান, সেতরে বি সে গাড়ি চলুচান, কিন্তু নারী সবুলে বাট খোলা বলে সরকার করছেন, কিন্তু মহিলা সশক্তিকরণ কথা কুচ মদ পিছন্তি আপনার মানে যে ড্রিঙ্কস করছেন কি নিশাশক্ত অবস্থায় রোচান মহিলা মানে তাকে আপনার কোণ করবে? মো মতে রুল রেগুলেশন পুরা চেঞ্জ করা দরকার। মহিলা মানে বি কোণী গুণের কম নুহতি, পুরুষ সহ সে যদি কৌশল আমি পুরুষ সহ কোণী গুণের কম নু, আমি ইকুয়াল তাঁক সহ, তেমকি তাঁক প্রতি বি স্টেপ নেওয়া দরকার পুঙ্খানুপুঙ্খ ভাবে। যদি কিছু না কিছু অসুবিধা হয়েছি তাকে তদন্ত করি, নিহতি ভাবে ভালসে তদন্ত করি এটা স্টেপ নেবার লা। কিন্তু মু যেতে দূর ভাবুছি সে মহিলা জনক যে ড্রিঙ্কস করি সে যেভাবে মানে হরতাল করছেন, নিহাতি ভাবে এটা তদন্ত হলে কিছু না কিছু গোটে সলভর বাট বাহার। কারণ সবুতক পুলিশ ভাই মানুষ উপরে দোষ নদী দেলে হব না, উভয় পক্ষের দোষ অছি বলে মু ভাবুছি। কিন্তু যদি অপরপক্ষ দেখিবা এবে ক্রাইম ব্রাঞ্চ তদন্ত করুছি, ক্রাইম ব্রাঞ্চ তদন্ত করিয়া পূর্বরু অলরেডি পাঁচ জন নিলম্বিত হয়েছে, ক্রাইম ব্রাঞ্চ তদন্ত কলা পরে এতে পর্যন্ত সে যে নিলম্বন করা যাই সে নিলম্বন রয়েছে কি তাকে পুঁ সেমিতি নিলম্বন তাঁর কতদিন পর্যন্ত রহব, ইয়ে যে তাকে সসপেন্ড করা যাই তার কিছু সামনাকে আসেনি তথ্য? দেখুন মু তো সে বিষয়ে কিছু মানে ধারণা নাই তাঁর কোণ সব আইন কানুন, তো মো মতরে ভালসে তদন্ত করি স্টেপ নেওয়াটা নিহতি ভাবে জরুরি। যদিও আপনার জন কলাকার আপনার পুলিশ নিয়ে বি সিনেমা আসছে, তো সে সিনেমা ভিতরে আপনার কম দর্শাইয়া চাইবে যেটা দৈনন্দিন জীবনরে লোক মানে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, পুলিশ বি সম্মুখীন হচ্ছে, দর্শক বি সম্মুখীন হচ্ছে। দেখুন সালাম ভুবনেশ্বর পরে পরে মোর যে ফিল্মটি আসছে গোটে পুলিশ ভূমিকার মতো আপনার মানে দেখা পাইবে, তো ছোটিয়া জিনিসটে কবি এ ফিল্মটা হচ্ছে গোটে মৌলিক কাহিনী সত্য ঘটনা উপরে, প্রডুসর যে রাইটর যে সে মানে সাত আঠ দিন সেই জায়গাকে যাইকি সব অনুধান কলাপরে স্টোরিটা লেখা হয়েছে। স্টোরি আজ পর্যন্ত তিন মাস হল চালছি, হ্যাঁ তিন মাস পাখাপাখি স্টোরি রাইটিং চালছি, তেমনি প্রডুসরঙ্কর স্ট্রিক্টলি পুরা আমাকে কেছেন কোণী জিনিস পব্লিসিটি নকরিয়া সিনেমার টাইটেল হো কিছু মানে স্টোরি লাইন উপরে হো কোণী জিনিস পব্লিসিটি করা মনে করছেন।
কিন্তু সিনেমারে 100% গোটে মেসেজ মিলিব ওড়িশার দর্শক বন্ধু মানুষ পুলিশ হোয়াট ইজ দ মিনিং অফ পুলিশ পুলিশের কর্তব্য কোণ যে খাকি পোশাক আমি পিঁধুছে সেটা কোণ পিঁধুছে তার মর্যাদা কোণ খালি খাকি পোশাক পিঁধিদে হবনি তাকে পিঁধিলা মানে কোণ কোণ করা পড়ব কোণ ভালো কাম করা পড়ব কি দেখুন সমস্ত আজিকা ডেটে সমস্ত ঠিক বলে না ভুল অনেক ঠিক অনেক তেমনি নিহতি ভাবে আপনার মানে ভালো মেসেজ পাইবে যেমি ভাবে আপনার শুনুলে যে এবে যে ঘটনা কু বহু চর্চিত ভরতপুর ঘটনা আপনার দেখুবে তাকে সবু জায়গার এবার রাজধানী সরগরম হবার লাগিছি তা সহিত যদি আমি চলচ্চিত্রকে যা সে অভিনয় করছেন পুলিশর চরিত্র নিয়ে লিভাউন কিন্তু তা ভিতরে বি কিছু মেসেজ রয়েছে যা জনসাধারণ মানে জনতা মানে যে কলাকে বেশি ভালো পাঁচ সে কিছু ছোট ছোট মেসেজ বুঝেক চাহুন কলাকার মানে সেই গোটা মৌলিক সিনেমা নিয়ে পুঁ আসবে রাজবীর ভাই দর্শক মানুষ কেতে দূর তাকে লাগবে মৌলিক সিনেমা আপনার মেসেজ দেবে রহিল অপেক্ষা ভুবনেশ্বর ক্যামেরা পর্সন দীপক সহ জ্যোতি পট্টনায়ক রিপোর্ট দূরবার্তা নিউজ আইফোন ও সাংসাথী আপনার পিলাটির পাঠপড়া ও ক্যারিয়ার কু প্রভাবিত করুচি কি আপনার সেপা বিব্রত কি তবে আজ আসন্তু আপনার চাহুবা মন লাগে সম্পূর্ণ আবাসিক স্কুল টিএসসি গুরুকুল গোঠপাটনা ভুবনেশ্বর।